আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন, টপ লোডিং সিস্টেম এবং অটো। তো এটার প্রবলেম হচ্ছে আপনার পানি কন্টিনিউ আসতে থাকে। আপনার পাওয়ার যে সকেট দেখছেন, এটা পাওয়ার খুলে দিলেও তারপরও আপনার পানি চলে আসে। সাধারণত মেশিন অফ থাকলে পানি আসার কথা না, যতক্ষণ মেশিনে আপনার পাওয়ার না দেওয়া হয় এবং স্টার্ট না করা হয়। আপনার কল ওপেন থাকলেও আপনার পানিটা মেশিনে আসবে না, যতক্ষণ পর্যন্ত মেশিন পাওয়ার অন করে স্টার্ট না দেওয়া অবধি মেশিনে আপনার পানি আসবে না। যখন ওয়াশে দিয়ে স্টার্ট দেওয়া হবে তখনই আপনার মেশিনটা জামা কাপড়ের উপরে ব্যালেন্স করে কতটুকু পানি নিবে সে আপনার ব্যালেন্স করে নেয় আগে, তারপর আপনার মেশিনে পানিটা আসে। তো এটা দেখতেই পাচ্ছেন, পাওয়ার প্লাগ খোলা, আপনার পানি চলে আসতেছে মেশিনে। তো এটা পানিটা কী জন্য মেশিনে অটো চলে আসে, যেটা আসার কথা না। আপনাদের যদি এরকম হয়ে থাকে যে পানি চলে আসে, পানি আসে প্লাস পানি আসা বন্ধ হয় না, তো আপনারা কয়েকটা উপায়ে চেক করতে পারেন যে এটা কি প্রবলেম বা কিভাবে এটা আপনারা বুঝবেন যে এটা কি খারাপ হলে এরকম পানি আসতেই থাকে। যদি এরকম হয়ে থাকে যে মেশিন অফ আছে তারপরে পানি চলে আসে, যেটা বর্তমান দেখাচ্ছে যে মেশিন অফ তারপরও আপনার পানি মেশিনে চলে আসতেছে। তো এরকম হইলে সহজেই এটা বোঝা যায় এটার যে আপনার ইনলেট মোটর বলে, এটা থাকে মেশিনের ভিতরে, যেখানে ইনলেট পাইপটা জয়েন হয় যেই মোটরের সাথে, এটাকেই ইনলেট মোটর বলা হয়। তো এইটা আপনারা যদি এরকম হয়ে থাকে তো এটাকে আপনার অনেক সময় অনেকেই চেঞ্জ করে থাকে, অনেক সময় এটা ঠিক না হলে চেঞ্জ হয়, আবার এটা অনেক সময় রিপেয়ারও করা যায়। তো আপনারা কিভাবে এটা সহজে রিপেয়ার করতে পারবেন এটা আপনাদেরকে আজকে সুন্দরভাবে দেখানো হবে, কিভাবে এটা রিপেয়ার করা যায় এবং রিপেয়ার করলে এটা কাজ করবে কি না। এর ভিতরে আরও একটা কথা হচ্ছে যে আপনার অনেক সময় এটার যে ওয়াটার লেভেল সেন্সর বলে, যেটা ইনলেটের পাশে দেখছেন, এই সেন্সরও যদি আপনার খারাপ হয়ে থাকে, ওই ক্ষেত্রেও অনেক সময় দেখা যাচ্ছে পানি অনবরতভাবে আসতেই থাকে। তারপর আবার অনেক সময় দেখা যায় পানি আপনার ওয়াটার লেভেল সেন্সরের পাইপ খারাপ থাকলেও ওই ক্ষেত্রেও পানি অনেক সময় আসতেই থাকে। আবার অনেক সময় দেখা যায় যদি ইলেকট্রনিক্স বোর্ড থেকে প্রবলেম থাকে, ওই ক্ষেত্রেও আপনার পানি আসতেই থাকবে, তো এটা কোনো সিগন্যাল দিবে না এবং পানি অফ হবে না, কন্টিনিউ আসতেই থাকবে। আর যেটা দেখবেন মেশিন অফ করলে তো পানি যদি অফ হয়ে যায় তাহলে বোঝা যাবে যে এটা ইনলেটের প্রবলেম না। আর যদি মেশিন অফ করার সাথে সাথে পানি তারপরও আসতে থাকে তাহলে এটা ইনলেট মোটরের
প্রবলেম। আর এটাই হচ্ছে ইনলেট মোটর, যেটা ইনলেট বাল্ব বলা হয়। এটা আপনার ইনলেট যেটা বাল্বটা দেখছেন, এটাই রিপেয়ার করা যায়। এরকম যদি হয়ে থাকে যে পানি আসতে থাকে, মেশিন অফ করার পরেও পানির কল যখন অফ করা হয় তখনই শুধুমাত্র এই পানিটা আসা বন্ধ হয়। তো এটা আমি এখন ইনলেটটা খুলব। এই ইনলেটটার ভিতরে আপনার কিছু পার্টস পাতিয়া আছে এবং এখানে 4টা স্ক্রু আছে। তো ইনলেট কয়েক প্রকারের হয়ে থাকে। তো এটা হচ্ছে একটা আছে যেটা 2 মাথাওয়ালা ইনলেট বাল্ব এবং 4 পিন, আর এটা হচ্ছে সিঙ্গেল ইনলেট এবং 2 পিনের হয়ে থাকে। তো 4 পিনের, 2 পিনের এবং 2 মাথা এবং 1 মাথা এরকম হয়ে থাকে। তো বেশিরভাগই ইনলেট আপনার রিপেয়ার করা যায়। যদি আপনার ইনলেট যদি পুড়ে না যায়, ওই ক্ষেত্রে রিপেয়ার করা যায়। আর এটা দেখতেই পাচ্ছেন, দেখাই যাচ্ছে যে কতটা ময়লা ভিতরে জমে আছে। এগুলো সাধারণত আপনার যে সমস্ত বাড়িতে পানিতে প্রচুর পরিমাণে ময়লা আয়রন থেকে থাকে, তাদেরই এই প্রবলেমটা বেশি হয়ে থাকে। তো এটা যেটা দেখছেন, এটা ইনলেটের ভিতরের কিছু অংশ। তো এখানে কয়েকটাই জিনিস আছে। তো এই প্রত্যেকটা জিনিস আপনাদের খুব ভালো করে ওয়াশ করতে হবে। তো এইগুলো আমি আগে খুলে নিব পার্ট টু পার্ট। এখানে প্রত্যেকটা পার্ট টু পার্ট খোলা যায়। তো পার্ট টু পার্ট এগুলো আমি খুলে নিব। আর এগুলা আপনার যখন খারাপ কয়েকটা কারণই হয়, যেরকম পানিতে বেশি আয়রন থাকলে হয়ে থাকে, পানির প্রেশার কম থাকলে হয়ে থাকে, বা পানিতে প্রচুর পরিমাণে ময়লা থাকলে হয়ে থাকে। যখন দেখবেন যে এই মোটরগুলো পুড়ে যায়, তখন সাধারণত পূর্বে অনেক সময় পানি যদি লাইনে না থেকে থাকে, দেখা যায় ট্যাঙ্কিতে পানি নেই, এই মোটরটা অন হয়ে আছে পানির জন্য, সে পানি নিতে পারছে না, ওই ক্ষেত্রেও আপনার প্রবলেম হয়ে থাকে। আর এইগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা খুবই ময়লা দেখাচ্ছে, অনেকটাই ময়লা, বোঝাই যাচ্ছে যে এগুলো খুব ময়লা হয়ে আছে আয়রনে। তো এগুলোকে আগে আপনার পরিষ্কার করতে হবে। এখানে কিছু জিনিস থাকে, একটা এখানে থাকে স্পিন থাকে, ছোট একটা ফিল্টার থাকে, আর এইখানে স্পিনের সাথে ছোট একটা আপনার যেটা পাম্প করার জন্য একটা ছোট আপনার রডের মতন, যেটা আপনার ছোট পাইপের মতন থাকে, যে যখন ম্যাগনেট করে ওই লোহাটা আপনার নিচের দিকে আপনি মোটরটাকে টান দিয়ে ধরে রাখে, তখন পানিটা ভিতরে ইন হয়ে যায় যে ইনলেট বাল্বটাকে। তো এখন এইটাকে আমি ভালো করে যেটা টুথব্রাশ দিয়ে তো এটাকে পরিষ্কার করে নিব। তো এটার ভিতরেও একটা ছোট করে যেটা পরিষ্কার করা হচ্ছে, এখানে একটা ছোট স্প্রিংও থাকে, যেটা স্প্রিংটা আপনার টেনে ধরে। এটা নিচের দিকে যখন আপনার পাওয়ার ইনলেট বাল্বে লাইন আসে, তখন এইটা স্প্রিংটা আপনার টেনে ধরলে তখন পানিটা মেশিনে ইন হয়ে থাকে সাধারণত। আর টেনে ধরতে পারে না যখন আয়রন হয়ে ভরে যায় বা এই লাইনটা
ব্লক হয়ে যায়, তখন এখানে কিছু ছিদ্র থাকে, যে রাবারের ভিতরে ওই ছিদ্রটা বন্ধ হয়ে যায়। আর বাল্বটা খারাপ হয় শুধুমাত্র আপনার পানিতে বেশি আয়রন থাকলে, এবং যদি পানি লাইনে না থাকে, অনেক সময় ট্যাঙ্কিতে পানি নেই, মেশিন অন করেছেন, তো ওই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ইনলেট বাল্বটা পুড়ে যায়। বা অনেক সময় পানির প্রেশার খুব কম থাকলে ওই ক্ষেত্রে এটা দেখা যায় পুড়ে যায়। তো এইগুলো আপনাদের খেয়াল করতে হবে যে পানির প্রেশার কম থাকা বা আয়রন থাকা সমস্যা যদি আপনাদের বাড়িতে থেকে থাকে, অবশ্যই আপনারা লাগে ফিল্টার অবশ্যই মাঝে মধ্যেই পরিষ্কার করে নেবেন। যে ফিল্টারটা এখন ওয়াশ করা হচ্ছে, আর ফিল্টার ওয়াশ করাটা খুবই ইজি। শুধুমাত্র পানির কলটা বন্ধ করে আপনার ইনলেটের যে জয়েন্টটা, মেশিনের সাথে ইনলেট পাইপের যে জয়েন্টটা হয়েছে ওইটা আপনার খুললেই যে ফিল্টারটা দেখা যায়। আর এখন যেটা ওয়াশ করছি সেটা হচ্ছে আপনার যেই প্লাস্টিক এবং রাবার, এটাই একটা ম্যাগনেটিং কাজ করে। তো রাবারটার ভিতরে এখানে ছোট ছোট প্লাস্টিকের ভিতরে দুইটা ছিদ্র আছে। তো আপনি যতই পরিষ্কার করেন না কেন, ওই ছিদ্র দুইটা পরিষ্কার না করলে আপনার এই ইনলেট বাল্বটা কাজ করবে না। তো এখন আমি এটা মোটামুটি প্লাস্টিকটা এবং রাবারটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেটা দেখাচ্ছি যে ছোট্ট খুবই ছিদ্রটা খুবই ছোট, ওই ক্ষেত্রে আপনি চিকন কিছু নিয়ে নেবেন, যেন এই ছিদ্রটার ভিতরে সহজেই যেন ভিতরটা পরিষ্কার করা যায়। কেবল দিয়ে, এবং কেবলের যে ওয়্যারটা আছে তামার, ওইটা ভিতরের দিকে ঢুকিয়ে দিলে ওই জায়গাটার ভিতর থেকে অনেকটা কালো আয়রন জাতীয় ময়লা বের হবে। এখানে ছোট ছোট ছিদ্র, দুইটা ছিদ্র যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিদ্র দুইটাকে পরিষ্কার করে নিলে আপনি এই ইনলেটটা আবার ব্যবহার করতে পারবেন, এবং এটা নতুনের মতনই কাজ করবে। শুধুমাত্র এগুলো যদি পুড়ে না যায় তো আপনি এটা ব্যবহার করতে পারেন। পুড়ে গেলে ওইটা আর হয় না। তো আমি এটার যে ভিতরটা আছে, যেই মোটরটার টোটাল মেকানিক্যাল জিনিসগুলো ইনলেটের বাল্বের, এগুলোও আমি পরিষ্কার করে নিয়েছি। তো আপনারাও এগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে, যদি আপনি আগের মোটরটাই, আপনি ইনলেট বাল্বটাই যদি চালাতে চান। তো আমি প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এখন কতটা পরিষ্কার দেখাচ্ছে। এখানে এই রাবারটা আছে, এখানে যে স্প্রিংটা আছে, এবং যেটা ম্যাগনেটিং করে, যে ছোট আপনার ম্যাগনেটিং লোহা যেটা, এবং এখানে যেটা আছে ফিল্টার, এবং ইনলেট মোটর যেটা ইলেকট্রিক লাইনটা আপনার দেওয়ার ফলে এটা ম্যাগনেটিং করে, যে আপনার লাইনটা কানেক্ট এবং ডিসকানেক্ট করে যেই মোটরটা, পানিটাকে ইন এবং অফ দুইটা কাজই এইটা একটা মোটরে আপনার যখন লাইন পায় সে তখন পানিটা ইন করতে সাহায্য করে এই মোটরটার মাধ্যমে, ইনলেট বাল্বটার মাধ্যমে। তো মোটামুটি আমি প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে নিয়েছি। এখন এইগুলা আপনি ফিটিং করে দিব। প্রথমে এই যে স্প্রিংটা দেখতেছেন, যে স্প্রিংটা প্রথমে বসাইতে হবে এই মোটরটার ভিতরে, তারপরে এই লোহাটা বসাইতে হবে স্প্রিংটার উপরে, তারপরে এই রাবারটা বসাইতে হবে যেটা নাকি পাম্প করতে সাহায্য করে। আর ফিল্টারটা এটা ইনলেটের সাথে, যেখানে ইনলেটটা জয়েন হয় ইনলেট বাল্বের সাথে, ইনলেট পাইপ।
তো আপনাদের এখন দেখাবো এটা কিভাবে সেটিংটা করতে হয় বা কিভাবে আপনারা এটা ফিটিংটা করবেন। তো এখানে 4টা স্ক্রু থাকে, তো 4টা স্ক্রু এবং এই যন্ত্রাংশগুলো থাকে। প্রথমে আমি এই স্প্রিংটা এটার ভিতরে ঢুকিয়ে নিলাম। তারপরে যেই লোহাটা দেখছেন কালো গোল, এটা আমি এখন ঢুকিয়ে নিব এভাবে। তারপর যেটা আছে এটা হচ্ছে এটা রাবারটা এবং প্লাস্টিক সহ দুইটা একসাথে অ্যাডজাস্ট থাকে। তো এইটা আমি এটার সাথে বসিয়ে নিলাম। তো এখন মোটামুটি বসানোর পরে আপনি এটা চাপ দিয়ে দেখবেন বসছে কি না। ঠিক মতন বসাইতে হবে। উলট পালট বসানো হলে ঠিক মতন না বসলে তো এটা আবার কাজ হবে না। আর যেই রাবারটা কালো দেখছেন, এই কালো রাবারটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং দুইটা ছিদ্র যেটাও আছে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এখন আমি এটা বসিয়ে দিব। তো আপনারা দেখেন কিভাবে এটা বসানো হয়, যে এটা কিভাবে সহজেই, কাজটা অতটা কঠিন না, খুবই সহজ। একটুখানি আপনাদের ফলো করলেই বুঝতে পারবেন এটা কতটুকু কঠিন না কি সহজ জিনিসটা। আশা করি খুবই সহজ। এটা যেই জয়েন্টটা এখানে হবে, আর এটা পুরাটা খোলা হয় না, এই জন্যই এটা পাইপের সাথে জয়েন্টটা এটা আঠা দিয়ে লাগানো অনেকটা আছে, সহজেই খোলা যায়। তো এটা যেহেতু আঠা দিয়ে লাগানো, এই জন্য আঠাটা আমি খুলে নেইনি, এই জন্যই যে আবার আঠা দিলে দেখা যায় পানিটা লিক করতে পারে। তো এখন আমি এটা 4টা স্ক্রুই লাগিয়ে নিব। তো অনেক সময় দেখা যায় আপনারা অনেকেই চেঞ্জ করে থাকেন। তো যদি চেঞ্জ মনে হয় করা লাগবে, যদি এগুলো পুড়ে যায় ওই ক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারেন, বা আপনারা চাইলে এগুলো ওয়াশ করা যায়, ওয়াশও করে নিতে পারেন। তো আমি এটাকে ওয়াশ করে নিয়েছি এবং আশা করা যায় এটা এখন কাজ করবে। কারণ অনেক বাসা বাড়িতেই দেখা যায় বা অনেক পুরাতন বাড়িতে দেখা যায় আপনার যেই সমস্ত লোহার পাইপগুলো দিয়ে পানির লাইন টানা থাকে, তো বাড়িটা পুরনো হয়ে গেলে ওই যে জিআই পাইপ, ওই পাইপে মরিচা ধরে যায়। অনেক দিন হওয়ার পরে দীর্ঘদিন দেখা যায় আপনার ওই মরিচাটাই এই পানির লাইনে চলে আসে এবং এই বাল্বটাকে যে লাইনটা আছে ব্লক করে ফেলে। তখন দেখা যায় পানি যদি ভিতরের মেকানিজমগুলো যদি কাজ ঠিক মতো না করে, তখনই এটা সমস্যা করে। বা অনেক সময় দেখা যায় ফিল্টার ব্লক হয়ে যায়। ওই ক্ষেত্রে দেখা যায় আবার ব্লক হয়ে গেলে তখন দেখা যায় পানি খুব স্লো আসে, তখন পানি দেখা যায় বা ওয়াশ হতে অনেক সময় লেগে যায়। তো মোটামুটি আমি 4টা স্ক্রু বসিয়ে নিয়েছি এবং এটার ফিল্টারটাও বসিয়ে দিব। তো ফিল্টারটা সহজেই বের করা যায়, খোলা যায়, এবং এই ফিল্টারটাই মাঝে মধ্যে একটু পরিষ্কার করে দিতে হয়। যখন যাদের বাসায় দেখবেন পানিতে অনেকটা আয়রন আছে বা ময়লা আছে, ওই ক্ষেত্রে মাঝে মধ্যে ফিল্টারটা পরিষ্কার করে নিলেও এই প্রবলেমটা খুব কম হবে। তো আমি মোটামুটি এখন এইটার ইলেকট্রিক লাইনটাও দিয়ে দিয়েছি এবং যে 2টা স্ক্রু আছে, তো এটার স্ক্রু দুটো আমি বসিয়ে নেব। ইনলেটে যেখানে বসানো থাকে, সেট আপ করা থাকে, ওইখানে আমি 2টা স্ক্রু দিয়ে সেট আপ করা। তো আমি এখন স্ক্রু 2টা লাগিয়ে দিব। তো স্ক্রুগুলো অবশ্যই টাইট করে আপনারা ফিটিং করবেন, যেন টাইটভাবে জিনিসটা লাগে।
আমি এখন এটাকে চেক করে নিব। ইনলেট পাইপটাকে আমি জয়েন করে দিচ্ছি ইনলেট বাল্বের সাথে। তো কলটাকে আমি ছেড়ে দিয়েছি। এখন দেখা যাবে যে পানি আসে কিনা। এখন টোটালি কোনো পানি আসছে না, দেখাই যাচ্ছে। তখন পাওয়ার লাইন দেওয়া ছিল না, এখন আমি পাওয়ার লাইনটা দিচ্ছি। তখন পাওয়ার লাইন দেওয়া ছাড়াই কল অন করলেই পানিটা ভিতরে চলে আসছে। তো আমি এটা আগে চেক করে নিব, পরে এগুলো ফিটিং করে দিব। এখন দেখতেই পাচ্ছেন যে টোটালি কোনো পানি আসছে না, পাওয়ার অন করা। তো এখন আমি যে মেশিনের পাওয়ারটা অন করব। অন করে আমি স্টার্ট দিয়ে দিব। অলরেডি ওয়াশের জন্য সে ব্যালেন্স করছে, সে কোন পরিমাণ জামা কাপড়ের উপর ওয়েটের অনুযায়ী সে পানিটা নেয়, পানির লেভেলটা নিয়ে থাকে। তো এখন যেহেতু পানি নেই, সে অল্প করেই পানি আসবে। তো এগুলো অন করার সাথে সাথে পানিটা এখন চলে আসছে ব্যালেন্স করে। আর দরজাটা লাগানো না হলে পানিটা সে আসে না। তো আমি লাগিয়ে এই জন্য এখন খুলে দিয়েছি দরজাটা। তো এখন দেখাই যাচ্ছে পানিটা চলে আসছে। তো এখন আপনি চেক করবেন এইভাবে, পাওয়ার লাইনটা যদি অফ করে দেন তো পানিটা চলে যাবে। তো এখন পানিটা চলে গেছে। তো আবার যখন মেশিনটা অন করবেন পাওয়ার দিয়ে, তখন আবার পানিটা চলে আসবে। তো ঠিক হয়েছে কি না বুঝবেন এভাবেই। আপনি মেশিনের পাওয়ারটা অন করবেন, অন করার পরে স্টার্ট দিবেন, দেওয়ার পরে সে যখন পানিটা আসবে তখন আবার ইচ্ছা করলে আপনি স্টপ দিলে পানিটা আসা অফ হয়ে যাবে। তো এখন এটা আমি আবার চেক করব। তো পাওয়ার অন করে আবার স্টার্ট দিয়ে দিব। আমি দরজাটা লাগিয়ে নিলাম যেন পানিটা আসে। তো এখন পানিটা অলরেডি আসছে। তো স্টপ করে দিলাম। যেখানে পুশ স্টার্ট বাটনেই চাপ দিলেই এনে নিচে দিয়ে পুশ লেখা, পুশ করলেই আপনার পানিটা অফ এবং অন হবে। এভাবে করে আপনি বুঝতে পারবেন যে পানিটা ইনলেট বাল্বটা ঠিক হয়েছে কিনা। আর তখন মেশিনের পাওয়ার টোটালি অফ, তারপরেও পানিটা আসতো। শুধুমাত্র কল ছেড়ে রাখলেই পানিটা চলে আসতো। কল যতক্ষণ না বন্ধ করা হতো ততক্ষণ পর্যন্ত আপনার পানি আসতে থাকতো। এভাবে করে দেখা যায় পানি আসতে আসতে এক সময় দেখা যায় ড্রাম ফুল ভরে যেত, তারপরও পানি আসা বন্ধ হতো না। তো এখন মোটামুটি দেখাই যাচ্ছে সব কিছু ঠিক আছে। তো এইভাবে করে ইনলেট ওয়াশ করা যায়। তো আপনারা দেখেও চাইলে নিজে নিজে এটা ওয়াশ করে নিতে পারেন। তো এখন দেখাই যাচ্ছে মেশিনটা মোটামুটি ঠিক আছে। আর অন করে অবশ্যই খেয়াল করবেন, দরজাটা যতক্ষণ না লাগাবেন ততক্ষণ পর্যন্ত পানি আসবে না। দরজা